I made an old man. I said, tell me your story. He took out a notepad and wrote something for me. Good morning everyone, welcome back to my channel to a new vlog. This is Priyanka from Happy Moods. Hope you all are fine. তো আজকে হচ্ছে ফ্রাইডে, তো আজকে আবার ক্যামেরাটাকে নিয়েছি ব্লগ করব, তাই জন্য গতকাল আমি একদমই ব্লগ করিনি কারণ প্রচন্ড বিজি ছিলাম। তো গতকাল আমার যে ট্রেনিংটা ছিল ওখানেই বিজি ছিলাম, সকালে চলে গেছিলাম, আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছিল। তারপরে মেয়ের প্রচুর কাজ ছিল, তো কন্টেন্ট সেরকম ছিল না ব্লগে দেখানোর মতন, মানে মাথা গুজে কাজ করছিলাম ওরকম ব্যাপার। তো আজকে আবার মনে হলো যে একটু ব্লগ স্টার্ট করি, তোমাদের সাথে কথা না বলে আমার নিজেরই মন ভালো লাগে না। তো এখন জাস্ট মেয়ে বেরিয়ে গেল, মা অনুভব তুলতে গেল, আর বাজে এখন 7:40। আমি ওয়েট করছি অনুভব এলে আমি চা খাবো, গরম করে গরম জল খাওয়া হয়ে গেছে। আর একটা খুব ভালো খবর হচ্ছে অনুভবও যোগা জয়েন করেছে সুইমিং এর সাথে সাথে, কারণ ওর ফ্লেক্সিবিলিটি খুবই কম, মানে ওর খুব শরীর স্টিফ, যেই তো আগে জিম করতো। ওকে সুইমিং টিচারও বলেছে যোগা অ্যান্ড সুইমিং দুটো একসাথে করতে, যাতে ওর শরীরটা একটু ফ্লেক্সিবল হয়, কারণ সারাদিন ও বসে বসে কাজ করে, চেয়ারে যে বসে চেয়ার থেকে ওঠেই না। তো যাই হোক, ওকে যে আমি ভর্তি করাতে পেরেছি এটা আমার মনে হচ্ছে একটা বিশাল ব্যাপার। তো আজকে থেকে ও যাচ্ছে ভোরবেলা 5টা থেকে 6টার ব্যাচে, কারণ তারপরে আর ওর হবে না, অফিস থাকে, অনেক কাজ থাকে। তো ওই ভোরবেলাটাতে যে ওকে পাঠাতে পেরেছি আমি আমার টিচারের কাছে, এতে আমি সত্যি আমার আমি ভীষণ হ্যাপি। তো যাই হোক, আজ থেকে ও একটা নতুন শুরু করেছে জার্নি, আশা করছি, কারণ দিস ইজ দ্য রাইট টাইম টু স্টার্ট। কারণ আমাদের এখন শরীরের দিকে একটু নজর দিতেই হবে, কিছু করার নেই, নিজেদের জন্য টাইম বার করে নিজেদের শরীর সবকিছু দেখতে হবে অন্য কাজের সাথে সাথে। তো চলো, অনেক জ্ঞান দিয়ে ফেলেছি সাত সকালে, এখন বাজেনি, এখনো 7:45 বাজেনি, তো অনেক সকাল সকাল। তো চলো, ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি, আশা করছি তোমাদের দেখতে খুব ভালো লাগবে। স্টে স্টে বাজে এখন 10:30, যোগা ক্লাস থেকে এলাম, আর এসে আজকে অনুভব ছুটি নিয়েছে। অনুভব আজকে খাওয়াবে হচ্ছে ব্রেকফাস্ট, কারণ ব্রেকফাস্ট রেডি আছে, খাবো চিকেন স্যান্ডউইচ আর কফি, খেয়ে রান্নাঘরে ঢুকবো। অ্যান্ড আজকে রান্নার মধ্যে ইচ্ছা আছে, করব হচ্ছে ইলিশ মাছ বেগুন দিয়ে ঝোল, অ্যান্ড ডেফিনেটলি রেসিপিটা শেয়ার করবো। Someone is making my breakfast, chicken sandwich. তো বাজে 11:45, আমি রান্নাঘরে ঢুকলাম কফি টফি খেয়ে। অনুভব বাড়ি থাকলে সত্যি কোনো কাজ হয় না, বক বক করতে করতেই টাইম চলে যায়। তো যাই হোক, এখন করব হচ্ছে বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল, যেটা বহুদিন ধরে খাবো খাবো করে ইলিশ মাছটা আমি জমিয়ে রেখেছিলাম ফ্রিজে। অ্যান্ড ইলিশ মাছ আমি ভাজবো, বাট তার আগে একটা পেস্ট করছি। তো পেস্টটার মধ্যে আমি দিচ্ছি হচ্ছে, পেস্টটা করছি হচ্ছে, টমেটো নিয়েছি 3টে টমেটো, আর এর মধ্যে 2টো লঙ্কা, এটাকে পেস্ট করব। অ্যান্ড জাস্ট কালো জিরে ফোড়ন, হলুদ, আর এই পেস্টটা ভালো করে কষিয়েই এই বেগুনের ঝোলটা হবে। অ্যান্ড এখানে বেগুনও কেটে রেখেছি, বেগুনও আমি ফ্রাই করে তুলে রাখবো মাছ ভাজার পর। এখানে আমার মাছ ভাজা হয়ে গেছে, এখানে আমি বেগুনটাও ভেজে রেখে দিয়েছি। এখানে নিয়ে নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা ধুয়ে, আর সর্ষের তেল নিয়েছি, মানে এক্সিস্টিং তেলটার মধ্যেই অল্প একটু সর্ষের তেল নিয়েছি। তো এটা গরম হলে আমি ফোড়ন হিসাবে অ্যাড করছি একটু বেশি পরিমাণে কালো জিরে। এটার পর অ্যাড করে দেবো এই যে মিক্সচারটা করেছি টমেটো আর লঙ্কা পেস্ট, সেটাই আমি এর মধ্যে অ্যাড করে দেবো। এর মধ্যে অ্যাড করছি একটু বেশি পরিমাণে হলুদ, আর হচ্ছে স্বাদ মতো নুন দিয়ে ভালো করে মশলাটাকে আমি কষাবো তেলের মধ্যে। তো এটা একটু বেশিক্ষণ ধরেই কষাবো, আমি মাথাটা ঢেকে দিচ্ছি। তো মোটামুটি 10-15 মিনিট হয়ে গেছে, দেখো কড়া লাগা হয়ে গেছে। এর মধ্যে আমি এখন অ্যাড করে দেবো গরম জল।
অ্যাড করছি কয়েকটা কাঁচা লঙ্কা, কারণ আমি একটু লঙ্কা খাই। দিয়ে দিচ্ছি বেগুনগুলো, ভেজে রাখা বেগুনগুলো, আর অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা মাছটা। দিয়ে মোটামুটি আর এবার এটাকে ফোটাতে দেবো, কারণ মাছের যে টেস্টটা এটা ঝোলের মধ্যে স্প্রেড হবে। আর ওপর থেকে আমি একটু কাঁচা সর্ষের তেল দেব, অল্প একটু কাঁচা সর্ষের তেল ওপর থেকে দেব, দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। তো মোটামুটি এই মাছটা তো হালকা ভাজলেই সেদ্ধ হয়ে যায়। এবার এই মাছের টেস্টটা এই ঝোলে ঢুকে ঝোলটা হয়ে যাবে। আর খুব কমাচ্ছি না, তাহলে মাছ ভেঙে যাবে। মোটামুটি করে আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, একটু পরে বন্ধ করে দেবো। তো এখানে আমার বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল রেডি। বেশিক্ষণ ফোটাবো না, কারণ ইলিশ মাছ যেহেতু নরম ভেঙে যাবে। তুমি দেখতেই পাচ্ছ যে ঝোলটা ঘন হয়ে গেছে অলরেডি। তো আমি এখন বন্ধ করে দিচ্ছি, দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। আজকে দিনটা পুরো রেস্টে কাটছে, যেহেতু অনুভব ছুটি নিয়ে নিয়েছে। আমরা দুজনে বসে সিনেমা দেখছি, রান্নাবান্না তো হয়ে গেছে। এখন আস্তে আস্তে বসে উঠে স্নান করব, খাবো, আর মেয়ে আসারও টাইম হয়ে যাবে। বাজে এখন 3:45। আমাদের অনেকক্ষণ খাওয়া দাওয়া হয়ে গেছে। জাস্ট শুয়ে শুয়ে আমি ব্লগ এডিট করছিলাম। আজকে তো আমাদের দুজনেই হালকা পুরো ছুটি দুজনে নিয়েছি, তো একটু রিল্যাক্স করবো বলে। নর্মালি আজকাল শনি রোববারটাও তো খুব শনি রোববারটাও খুব প্রেশার যায়। তো জাস্ট এখন মেয়েকে আনতে অনুভব বেরোলো, বাট বৃষ্টি ঝমঝম করে পড়ছে। ও রেনকোট নিয়ে গেছে, পরেও গেছে। তোমাদের একবার দেখাই বৃষ্টির ওয়েদারটা, দেখো। I get so caught up in the middle, thinking of drowning in those blue eyes. I'm losing sight 'cause I am falling. I'm so deep down. বেসিক্যালি জোরে বৃষ্টি নামলো, কোনো মানে আছে? আমি না, একদম ভাল লাগে না আমার এটা। সকাল থেকে মেঘ করে থাকলো, বৃষ্টি তো হলো না। এখন জাস্ট মেয়ে বাস থেকে নামবে, এরকম জোরে বৃষ্টি নেমেছে। যাই হোক, আমি অনুভবের সাথে মেয়ের রেনকোটটাও পাঠিয়ে দিয়েছি। আজকে ওর ব্যাগে পাঠাতে ভুলে গেছি, আর অনুভব রেনকোট পরে গেছে, বাট নট শিওর যে এই বৃষ্টিতে কি অবস্থা হবে। ভিজে তো যাবেই, অ্যাটলিস্ট ব্যাগ তো ভিজবেই। ভাল লাগে না আমার এই সময়টা, বৃষ্টি হলে না খুব টেনশন হয়ে যায় বেসিক্যালি। If it gets too dark, I'll be your light. Be your light. I'll be your light. If it gets too dark, I'll be your light. Be your light. I'll be your গুড ইভিনিং এভরিওয়ান। বাজে এখন 7:12 মতন। মেয়ে তো নিচে স্কেটিং করছে। অনুভবকে এখন পাঠালাম, মোটামুটি 5 মিনিটের মধ্যে স্যার ছেড়ে দেবে, ও চলে আসবে। আর তোমাদের আমি এক্সপ্লেন করে বোঝাতে পারবো না ব্যাঙ্গালোরটা কি ঠান্ডা হয়ে গেছে। মানে এখানে মনসুনটা পুরো চিল্ড, মানে শীতকালেও এত ঠান্ডা পড়ে না যেরকম মনসুনে পড়ে। তো এরকমই আর কি, শিরশির করছে। আমি কখন থেকে ভাবছি জ্যাকেট পরবো, কিন্তু আসলে আগুনের সামনে কাজ করছি, ওই জন্য পরছি না। এখন চা করছি, আর এতটাই ঠান্ডা, আর বৃষ্টি ওয়েদার। আর সারাদিন তো রোদ ওঠে না, সকাল থেকে বৃষ্টি অ্যান্ড ঠান্ডা। তো এখন ভাবছি যে মেয়ে তো স্কুল থেকে এসে আজকে খেয়েছে চকোজ আর দুধ, অ্যান্ড এখন এসে আবার খেতে চাইবে, বুঝতেই পারছো। আর কালকে সেকেন্ড স্যাটারডে মেয়ের স্কুল ছুটি। মেয়ের স্কুল হচ্ছে এভরি স্যাটারডে স্কুল থাকে, অনলি এক্সেপ্ট সেকেন্ড স্যাটারডে। তো কালকে মেয়ের স্কুল ছুটি, তো আজকে বুঝতেই পারছো ও আজকে পুরো মুডে আছে, উইকেন্ড মুডে। তো এক্ষুনি এসে বলবে মা খেতে দাও, খিদে পেয়েছে, কারণ একটা এত অ্যাক্টিভিটিস করেছে, স্কুল থেকে এসে আবার পড়তে গেছে। তো এই ওয়েদারে আমাদেরও মনটা একটু চপচপ করছে, তাই জন্য একটু ভেজিটেবল চপ অর্ডার করেছি। ভেজিটেবল চপ চলে আসবে, আর এর মধ্যে আমি একটু পেঁয়াজ কাটি, একটু অল্প করে মুড়ি মাখি, সাথে ভেজিটেবল চপ আর চা, পুরো জমে ক্ষীর হয়ে যাবে সন্ধ্যাটা। আর ওকে অল্প একটু পড়াতেও হবে। এদিকে আমি চা বসিয়ে দিয়েছি, তো কম সিং করা আছে। তো এই সব আসা, ভেজিটেবল চপ যতক্ষণ না আসছে, মেয়েরা যতক্ষণ না আসছে, আশা করছি চাটাও হয়ে যাবে। তো এই হচ্ছে আপডেট এখন ইভিনিং এর। পুরো ঘুম ওয়েদার, আজকের দিনটা তো পুরো রেস্ট নিলাম আমরা দুজন, তো মনে হচ্ছে শুধু ঘুমোই।
তো বাজে এখন 9:45, ফ্রেশ হয়ে এলাম, নাইট স্কিন কেয়ার করে এলাম। আর আজকে রাত্রে অর্ডার করেছি হচ্ছে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি হায়দ্রাবাদি। তো মেয়ের খাওয়া হয়ে গেছে, আমরাও খেয়ে নেবো। বাজে এখন 9:45। আজকাল আমরা 10:30টার মধ্যেই খাওয়া শেষ করছি, কারণ সকালে যেহেতু উঠতে হয়। কালকে স্যাটারডে, মেয়ের স্কুল নেই, বাট সুইমিং আছে, জানো তোমরা। তো এই 1 ঘন্টা 1.5 ঘন্টা মোটামুটি আমরা খাবো, একটু টিভি দেখবো, তারপরে শুয়ে পড়বো। তো চলো, ব্লগটা যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ ডু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। এই অবধি রাখছি ব্লগটা, আর বাড়াচ্ছি না। দেখা হচ্ছে তোমাদের সাথে নিউ ব্লগে। টিল দেন, বাই, গুড নাইট।